ভাবলাম আমি আমার এসি চেঞ্জ করব। তাই অনেক দেখে শুনে বেছে নিলাম সিঙ্গার গ্রিন ইনভার্টার প্লাস স্মার্ট এসি। কেন বলুন তো? চলুন আপনাদেরকে বলি। এই এসিতে আছে নেট হোম প্লাস ওয়াইফাই টেকনোলজি, এবং এই টেকনোলজির দ্বারা আমি যে কোনো সময় যে কোনো জায়গা থেকে বসে আমি আমার রুমের এসি কন্ট্রোল করতে পারি। সারাদিন শুটিং শেষ করে আমি যখন বাসায় ফিরি তখন আমি গাড়িতে বসেই আমার রুমের এসি অন করে দেই। এতে আমি বাসায় ফিরে আমার রুমে অনেক কমফোর্টেবল একটা টেম্পারেচার পাই। এই এসিতে আছে ভয়েস কন্ট্রোল ফিচার। এতে আমার এসি কন্ট্রোল করা অনেক ইজি হয়ে যায়। যখন ঘুম ঘুম চোখে আমি এসি রিমোট খুঁজে পাই না, তখন মুখে বলে আমি এসি কন্ট্রোল করতে পারি। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি, যেহেতু বাসায় এসি ব্যবহার করছি তাই বিদ্যুৎ বিলের কথা চিন্তা করতেই হয়। কিন্তু সাধারণ এসির তুলনায় এই এসি 60% পর্যন্ত বিদ্যুৎ সেভ করছে, আর তাই এসির বিদ্যুৎ বিলের কথা আমার চিন্তা করতেই হয় না। আরও অসংখ্য ফিচার আছে এই এসিতে, একটা কথা না বললেই না, হাইজিন ম্যাক্স টেকনোলজি। এবং এই টেকনোলজি ঘরের 91% ব্যাকটেরিয়া এবং ভাইরাস দূর করতে সক্ষম হয়। আর আমরা যদি আমাদের বর্তমান সিচুয়েশন চিন্তা করি তাহলে এই ফিচারটা একটু আলাদা করে আমাদের কমফোর্ট জোন ক্রিয়েট করে দেয়। অনেকে এসিতে শিশুদের শ্বাসকষ্ট কিংবা অ্যালার্জি নিয়ে চিন্তিত থাকেন, কিন্তু এই এসিতে এই টেনশন একেবারেই নেই। অনেক সময় আমাদের বাসার ভোল্টেজ ওঠানামা করে এবং লো ভোল্টেজে এসি বন্ধ হয়ে যায়, কিন্তু এই এসিতে অত্যাধুনিক টেকনোলজি ব্যবহার করা হয়েছে, তাই লো ভোল্টেজ হলেও এসি অনায়াসে চলতে থাকে। 135 ভোল্টও এসি চলতে পারে, লো ভোল্টেজে কোনো সমস্যা হয় না। এই এসিতে আছে সেলফ ক্লিন সুবিধা, অটোমেটিকলি ইনডোর ইউনিট ক্লিন করে ঘরে বিশুদ্ধ বাতাস নিশ্চিত করে। এখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কেন সিঙ্গার এসি বেছে নিয়েছি। সিঙ্গার এসি সম্পর্কে জানতে চাইলে ভিজিট করুন সিঙ্গারের যে কোনো শোরুমে অথবা singarBD.com ভিজিট করুন।